নমস্কার বন্ধুরা, আমি আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি প্রত্যেকটা JRBT গ্রুপ সি এক্সপিরিয়েন্স যারা তোমরা রেজাল্টের জন্য ওয়েট করছো তোমাদেরকে একটা জিনিস নিয়ে অবগত করতে চাই। আই ওয়ান্ট টু প্রবাবলি অ্যালার্ম ইউ এ লিটল বিট। একটু যদি প্যানিক মোডে চলে যাও তাতেও আমার কোনো অসুবিধা নেই, কিন্তু কথাটা বলা খুবই দরকার। দেখো, পুরোটা রিক্রুটমেন্ট প্রসেস নিয়ে আমরা যতখানি কথা বলেছি তার 0.001%ও আমরা কথা বলিনি রিগার্ডিং দ্য টাইপ টেস্ট ম্যাটার। ঠিক আছে, তো টাইপ টেস্ট আমাদের যে নোটিফিকেশন আছে JRBT গ্রুপ সিতে সেটাতে লেখা আছে 30 ওয়ার্ডস ফর ইংলিশ অ্যান্ড 25 ওয়ার্ডস ফর বেঙ্গলি। কিন্তু সেই টাইপ টেস্টটা কবে হবে, মানে কখন ওরা নেবে, কিভাবে নেবে, এতগুলো স্টুডেন্টের জন্য কিছু মেনশন করা নেই। এখন এখানে দুটো সিনারিও হতে পারে, খুবই আর্জেন্ট এবং খুবই ভালোভাবে তোমরা জিনিসটা বুঝে নাও। দুটো সিনারিও হতে পারে। একটা সিনারিও হতে পারে যেটা TSS-এ হয় অনেক ক্ষেত্রে, ক্যাটেগরি স্টুডেন্টসদের জন্য TSS-এ যেটা হয় সেটা হয় যে আফটার 6 মান্থস তারা মানে টাইপ টেস্টটা নেয় যারা কোয়ালিফাই করে না ইনিশিয়ালি। কিন্তু সেই জিনিসটা যে JRBT-র জন্য হবে, দেয়ার ইজ নো রুল, মানে কোথাও আমাদের জানা নেই, কিছু করা নেই। কিন্তু একটা জিনিস জানা আছে, যেহেতু দিস ইজ পার্ট অফ দ্য এন্টায়ার রিক্রুটমেন্ট প্রসেস, কাজেই টাইপ টেস্ট কিন্তু ওরা নেবেই নেবে, আজকে নেক বা কালকে নেক, কিন্তু নেবে। এখন ব্যাপারটা হলো, সাডেনলি যদি তোমাকে এখন ওরা রেজাল্টের শিডিউল দিয়ে দিল আফটার 1 উইক অর সামথিং, তারপরে ওরা 7 দিনের মধ্যে যদি টাইপ টেস্টের শিডিউল দিয়ে দেয়, তখন তুমি কী করবে? হোয়াট উইল ইউ ডু অ্যাট দ্যাট পয়েন্ট অফ টাইম? দেয়ার ইজ নো ওয়ে টু গো ব্যাক। কারণ 30 ওয়ার্ডস ইন ইংলিশ তো আর এরকম না যে তোমার হঠাৎ করে বেরিয়ে যাবে হাত থেকে, এটা হয় না কিন্তু। সো ইউ নিড টু প্র্যাকটিস, অ্যান্ড প্র্যাকটিস শুড স্টার্ট ফ্রম নাও অনলি। অ্যাকচুয়ালি আইডিয়ালি যে অ্যাকচুয়ালি সিরিয়াস স্টুডেন্ট সে প্র্যাকটিস অনেক আগে থেকেই করছে, বাট ফর দোজ হু হ্যাভ ইয়েট নট স্টার্টেড প্র্যাকটিস, আই উইল টেল ইউ দিস ইজ ইয়োর প্যানিক বাটন। এখন থেকে প্র্যাকটিস করা শুরু করে দাও। আমরা we should always stay one step ahead of the process. We can't say কে আমরা এতখানি 3 বছর ধরে বসে এসে তারপরে আমরা একটা টাইপ টেস্টের জন্য আমরা JRBT গ্রুপ সি ক্লিয়ার করিনি। দ্যাট শুড বি মানে আউট অফ দ্য ইকুয়েশন। এবং টাইপ টেস্ট প্রবাবলি ক্যান বি এ ডিসাইডিং ফ্যাক্টর, যদিও এটা কোয়ালিফাইং ইন নেচার বলেছে। এখন যদি তুমি কোয়ালিফাই না করো ইমিডিয়েটলি, তখন কি হবে? হয়তো একটা ইনক্রিমেন্ট কাটবে বা whatever will happen, আমরা অ্যাকচুয়ালি প্রসেসটা জানি না। অ্যান্ড হোয়াট হ্যাপেন্স ইফ দ্য কম্পিটিশন ইজ টু হাই? কোয়ালিফাইং নেচারের পরে ওরা যদি তারপরে বলে যে যারা যারা কোয়ালিফাই করনি তারা তোমরা পাবে না, হোয়াট ইফ? আমার কাছে তো কোনো ম্যান্ডেট এখনও আসেনি রিগার্ডিং দ্য টাইপ টেস্ট অফ JRBT। সো উই শুড অল বি ভেরি মাচ প্রিপেয়ার্ড। ঠিক আছে, আমি বলবো যারা যারা নতুন শিখছো, টেলিগ্রাম গ্রুপে আমরা দিয়ে দিচ্ছি কিছু ওয়েবসাইটসের নাম, বিকালে আমরা দিয়ে দেবো, তোমরা সেটা থেকে দেখে নিও। এবং যারা যারা মানে মোটামুটি শিখেছো তোমরা প্র্যাকটিস করতে থাকো। আই থিঙ্ক 30 ওয়ার্ডস পার মিনিট ফর ইংলিশ ইজ নট অ্যান ইস্যু। বেঙ্গলি তুমি কি করবে? বিকজ বেঙ্গলি টাইপিং আমিও জানি না ফ্র্যাঙ্কলি। তো বেঙ্গলি তোমরা কীভাবে করবে, দ্যাট ইউ নিড টু ফিগার আউট অন ইউর ওন। 25 ওয়ার্ডস ইন বেঙ্গলি উইল বি দ্য টাফেস্ট পার্ট। ইংলিশ 30 ওয়ার্ডস যদি উই ক্যান ডু ফর 3 মান্থস অর 2 মান্থস, উই ক্যান ডু ইট। কিন্তু বেঙ্গলিটা কীভাবে তোমরা করবে, দ্যাট ইউ নিড টু ফিগার আউট। ইউ নিড টু গো টু দ্য সেন্টার্স যেখানে টাইপিং করায়, কোচিং করায়, যে 25 ওয়ার্ডস পার মিনিট বেঙ্গলি আমি কীভাবে করতে পারি, স্যার আমাকে একটা রাস্তা দেখান। সো দিস ইজ ইম্পর্টেন্ট। আমি বলছি এটাতে কেউ এখনো অবধি এটাকে পাত্তা দিচ্ছে না, বাট দিস উইল বি এ সিগনিফিক্যান্ট ফ্যাক্টর লেটার অন। ঠিক আছে, ইনক্রিমেন্টের উপর হতে পারে বা এমনও হতে পারে, মানে উই ডোন্ট রিয়েলি নো হোয়াট ইজ গোয়িং টু হ্যাপেন। তো রাইট নাও তোমরা দেখছি আমি লাস্ট ভিডিওর পরের থেকে কমেন্টসের পর কমেন্টস, স্যার JRBT পামুনি। আরে তুমি JRBTর প্রসেসও তো কমপ্লিট করছো না এখনো অবধি। তুমি JRBTর প্রসেসও কমপ্লিট করছো না, টাইপ টেস্টের পর তোমার JRBTর প্রসেস কমপ্লিট হইব। তো লেটস জাস্ট ফোকাস অন দ্য টাইপ টেস্ট ফর নাও। নেক্সট 15 days তোমরা যাতে টাইপ টেস্ট ভালো করে করো আজকের থেকে। টক উইথ ইয়োর ফ্রেন্ডস, টক উইথ দ্য সিনিয়র্স, টক উইথ দ্য টাইপিং ইনস্টিটিউটস। কী কী সফটওয়্যার ইউজ করে তোমরা করতে পারো, তোমাদের সেট আপ কীরকম আছে এটার উপর ডিপেন্ড করে। বাট এনশিওর করো যাতে অ্যাটলিস্ট টাইপিংয়ের জন্য তোমরা কেউ যাতে বাদ না যাও। লেট মি ভেরি অনেস্ট উইথ ইউ। ঠিক আছে, তো জিনিসটা নিয়ে ভাবো আর জিনিসটাকে ভালোভাবে করো। ঠিক আছে, লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব টিজে।